প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকে নিয়োগ বিজ্ঞপ্তি রেলপথ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় প্রশাসন 1 অধিশাখা। স্মারক নাম দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 13 মার্চ 2023 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তি। রেলপথ মন্ত্রণালয়ে নিম্নোক্ত পদ সমূহে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখন চলে যাব বিস্তারিত তথ্যে। ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, বয়স সীমা, পদ সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। সাধারণত জেলা কোটায় যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, 1 নম্বর পদ, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। জাতীয় বেতন স্কেল 2015 এর গ্রেড 13 অনুযায়ী 11,000 থেকে 26,590 টাকা। 18 থেকে 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ক, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি। খ নাম্বার, সার্টিফিকেট সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে ৭৭ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। গ নাম্বার, কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25। ঘ নাম্বার, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং ইয় নাম্বার, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নাম্বার পদ, পদের নাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 এর গ্রেড 13তম অনুযায়ী বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা। বয়স সীমা 18 থেকে 30 বছর। পদ সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ক, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। গ নাম্বার, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 19 এর তফসিল 2 অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দে গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন জাতীয় বেতন স্কেল 2015 এর গ্রেড 16তম অনুযায়ী বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। বয়সসীমা 18 থেকে 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর শিথিলযোগ্য। পদ সংখ্যা 6টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ক, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নাম্বার, কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ। ঘ নাম্বার, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং ঘ নাম্বার, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, রাজবাড়ী, চাঁদপুর, হবিগঞ্জ, দিনাজপুর, খুলনা, নাটোর, ময়মনসিংহ, রাজশাহী, পটুয়াখালী, ঝালকাঠি, কক্সবাজার জেলা প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে
এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। 4 নম্বর পদ ক্যাশ সরকার। জাতীয় বেতন স্কেল 2015 এর গ্রেড 18তম অনুযায়ী 8,800 টাকা থেকে 21,310 টাকা। বয়স 18 থেকে 30 বছর। পদ সংখ্যা 1টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নাম্বার কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং ঘ নাম্বার মন্ত্রণালয়ের বিভাগ সমূহের হিসাব কোর্সের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। 5 নাম্বার অফিস সহায়ক। জাতীয় বেতন স্কেল 2015 এর গ্রেড 20তম অনুযায়ী 8,250 টাকা থেকে 20,010 টাকা। বয়স 18 থেকে 30 বছর। পদ সংখ্যা 2টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, গাজীপুর, বগুড়া, পাবনা, সাতক্ষীরা, ময়মনসিংহ, কুমিল্লা, গোপালগঞ্জ, নরসিংদী, চট্টগ্রাম, শেরপুর, বরিশাল, নড়াইল, সিরাজগঞ্জ, নওগাঁ, ফরিদপুর, পটুয়াখালী, নীলফামারী, মাদারীপুর জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আমি যে জেলাটির নাম বললাম এই জেলাটি বাদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। 2 নাম্বার আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নোক্ত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। ক প্রার্থীর বয়স 1-3-2023 খ্রিস্টাব্দে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ 32 বছর শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের পুত্র কন্যাদের ক্ষেত্রে বয়স 30 বছর। বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উল্লেখিত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের বয়স 25/3/2020 তারিখে সর্বোচ্চ বয়স সীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে অনেকগুলো নিয়ম কানুন আছে, অতএব আমি যদি সেগুলো পড়তে যাই তাহলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই এখন আমি 3 নাম্বার আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ more.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: 1 নাম্বার অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ সময় 20 মার্চ 2023 সকাল 10টা থেকে শুরু। 2 নাম্বার অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় 18 এপ্রিল 2023 বিকাল 4টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্য প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS বা পরীক্ষার ফি জমা দিতে পারবে।